হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের পঞ্চম দিন। আমরা আজকে নিয়ে আসলাম, এগুলো হলো আমাদের এদিকে ফুলি বলে, ওগুলোর সাথে সালাদ আছে, শশা। এখানে 5টা করে শশা নেওয়া হয়েছে। আজকে পরিচয় করে দিয়েছি, ও হলো রফিক। ও আজকে আমাদের চ্যানেলে নতুন। ও বাড়ি হলো রাঙ্গুনিয়া। আমি এখানে আমাদের গ্রামে নিয়ে আসলাম বেড়াতে ঈদ উপলক্ষে। ওকে দিয়ে আজকে ফার্স্ট ভিডিও করতেছি। রফিক আগে কোনোদিন আমাদের চ্যানেলে আসে নাই, আজকে প্রথম আসছে। ওদের জন্য যে হারবে তার জন্য শাস্তিও রাখা হয়েছে। এখানে শাস্তি আছে নিচে, যে হারবে এর থেকে শাস্তি বুক করতে হবে। আজকে শুধুমাত্র 5টা করে ফুলি যে খাইতে পারবে তার কোনো শাস্তি হবে না, হারলে শাস্তি। ঠিক আছে, তাহলে শুরু করি। রফিক কি বলো? শুরু করি। 1 2 3। যে খাইতে পারবে ওর শাস্তি হবে না। এখানে উপরে রেখে খাও, উপরে রেখে খাও, ওগুলো উপরে। তাড়াতাড়ি করে খাও, তাড়াতাড়ি করে খাও। রফিক কিন্তু আমাদের ফানি চ্যানেলের মেম্বার। আজকে আমরা সকালে ফানও করছি অনেক। আজকে ফানি চ্যানেলে একটা পোস্ট হবে, আমাদের ফানি চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। ওটা হলো ফানির সাথে সার্চ করলে সবাই পাবেন। আমাদের ফানি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আজকে ওখানে পোস্ট করবো আমরা। সকালে অনেক ফান করছি আজকে। রফিককে আমি বিশেষ করে নিয়ে আসলাম ফান করার জন্য। বন্ধুরা, আজকে আমাদের ফুলির অনুরোধটা করছে ইন্ডিয়া থেকে এক বোন। ওর নাম হলো নন্দিতা সিনহা। ও ইন্ডিয়া থেকে অনুরোধ করছে, ভাই আমার নামটা বলিয়েন, আমার একটা ফুলির অনুরোধ আছে, আমাদের ফুলির চ্যালেঞ্জটা করবেন। ওনার অনুরোধে আজকের চ্যালেঞ্জটা হয়তো বা রফিক ফার্স্ট হবে আজকে। দেখি রফিক তাড়াতাড়ি। রফিকের আরেকটা মাত্র। আপনাদের কারো যদি এরকম
প্রিয় খাবার থাকে আমাদের চ্যালেঞ্জ করার জন্য বলবেন, আমরা ওটা নিয়ে চ্যালেঞ্জ করার জন্য চেষ্টা করব। অনেকে কমেন্ট করতে সাথী কই, সাথী বেশি জ্বর, ঈদের আগের দিন থেকে জ্বর, ঈদের আগের দিন বলতে ঈদের আগের থেকে জ্বর অনেক, তো ভিডিওতে আসতে পারতেছি না। ইনশাআল্লাহ জ্বর ভালো হলে ওকে নিয়ে আসবো আপনাদের সামনে। বন্ধুরা, রফিকের শেষ, সাকিবের কিন্তু অল্প একটু বাকি রয়ে গেছে, অল্পের জন্য সাকিব হেরে গেছে। আজকে সাকিবের থেকে শাস্তি করতে হবে। আজকে রফিক জিতে গেছে, ফার্স্ট রফিক। নতুন হলেও আজকে ভালোই খাইছে, মোটামুটি একটু কথা কম বলছে আর কি, সমস্যা নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সাকিবের শেষ, পানি খাও একটু, খাওয়া শেষ সাকিবেরও। সাকিবের জন্য আজকে শাস্তি আছে, দেখি আজকে শাস্তিটা হলো, এটা হলো কাঁচা আদা। এটা আজকে সাকিবের থেকে খাইতে হবে। আদা অনেকে খাইতে পারে না, কিন্তু না পারলেও খাইতে হবে। শাস্তি খাইতে পারবা? সাকিব কিন্তু কে খেলতেছে, সাকিব কিন্তু পানি দিয়ে আদা খেয়ে ফেলতেছে। তাহলে বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।